ওই তুই কি করছিস? মাম দেখছিস? কটা মাম? দুটো মাম কোথায়? পাঁচটা মাম। কেমন করছে মামগুলো? এরকম মানে মাথা নাড়াচ্ছে। পড়ে না দেখি তোর ভিতরে পুকর। এখানে মাম। এই যে শ্রিম্প রেখেছিলাম এখানে শ্রিম্প ব্রিড করে দেখো কত বাচ্চা। এই দেখো দেখতে হচ্ছে, এই দেখো ভাসছে দেখো, মানে কতগুলো শ্রিম্পের বাচ্চা। একটা তার তোমাদের কি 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 ইচ্ছা হয় তোমাদের? বাবু গরম, আস্তে আস্তে গরম। খবর খবর করে খেয়ে নিয়েছে। আরাম হচ্ছে তো, গায়ের থেকে গন্ধ হয়ে তোর, পোকা গন্ধ সব হচ্ছে ওর। গাজার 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 ভালো করে গাজার। হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। হাতে কি নিয়েছিস ওই? হ্যাঁ টাটা করে দে, টাটা করে দে একটু, টাটা দিয়ে দে, টাটা। ওই মুরগি, ওই তুই কি করছিস? মাম দেখছিস? কটা মাম? দুটো মাম কোথায়? পাঁচটা মাম। কেমন করছে মামগুলো? এরকম মানে মাথা নাড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এতদিন পর কি ব্যাপার? এতদিন পর কেন? হ্যাঁ মামগুলো দেখ তো কি, এটা মামগুলো ফু দিয়ে দে, পড়ে না দেখি তোর ভিতরে ফুকর। আয় চলে আয়, এখানে মাম দেখাবো, আয় এখানে মাম, এখানে আয়, কোলে আয়, কোলে আয়, এখানেও মাম, কত মাম। কি করছে মামগুলো? মাম বলে দে, আমার মামকে আপ বলে দে, আপ মাম বলে দে। মামগুলো কি করছে রে? লাফালাফি করছে। হ্যাঁ এখানেও মাম, এখানে এখানেও মাম, দেখ এখানেও মাম, ওই দেখ ওই দেখ ওই দেখ লাফাচ্ছে, দেখ ওই দেখ মাম লাফাচ্ছে, ওই দেখ ওই দেখ মাম লাফাচ্ছে, ওই দেখ ওই দেখ। দেখিস দেখিস মাম দেখেছিস? এখানে মাম দেখতে পাচ্ছিস? ওখানে একটা মাম দেখবি, মাম একটা, একটা মাম দেখেছিস না? তুই কি করছিস? কি করছে মামগুলো? মামগুলো ওই মামিটা হাত দিবি, হাত দিবি, মামিটা হাত দে, হাত দে, হাত দে, এখানে হাত দে, হাত দে, এখানে হাত দে, কিছু করবে না, হাত দে, হাত দে, হাত দে, এটা আমি দিচ্ছি, দেখা দেখ, এটা আমি দিয়েছি, দেখ একটু হাত দে, হাত দে, দেখ একটু হাত দে। মাম মাম মাম, ভালো লাগলো? হ্যাঁ হাত জামাই মুছে দে, জামাই মুছে নে, জামাই মুছে নে, আমার জামাই, তোর জামাই মুছবি না? তোর জামাই মুছ, চল গাড়ি কাটে যায়। টমি আছে তারা, ওই দেখ টমি শুয়ে আছে, দেখ দেখ টমি শুয়ে আছে, দেখ টমিকে রাখবো? হ্যাঁ টমিকে রাখবো? আমাদের এখন একটা খুশি খবর টাইপ জিনিস দেখাচ্ছে, দেখো এই যে শ্রিম্প রেখেছিলাম এখানে শ্রিম্প ব্রিড করে দেখো কত বাচ্চা। এই দেখো দেখতে হচ্ছে, এই দেখো ভাসছে দেখো, এই দেখো বাচ্চা আরও আছে, দেখো দেখো যাচ্ছে, দেখো কত প্রচুর ভর্তি ভর্তি দিয়েছে। সেপারেট এটার মধ্যে করছি, আমার ভয় হচ্ছে যে করবোটা কী করে বাচ্চাগুলোকে, পুরোটাই ঢেলে দেবো জলটা, দেখাচ্ছি তারা কতগুলো শ্রিম্পের বাচ্চা আছে। এই দেখো মানে কতগুলো শ্রিম্পের বাচ্চা, একটা, তারপর হচ্ছে কোথাও অনেকগুলো আছে, এই দেখো, এই দেখো কতগুলো, 3-4টে এখানে, তারপরে এদিকে এটার মধ্যে করবো, এখানে আরও অনেক আছে, দেখা যাচ্ছে না ভালো করে, আর এখানে 8টা টোটাল রেড চেরি শ্রিম্প আছে। তো এইগুলো অ্যাক্লিমেট করছি, এই যে অ্যাক্লিমেট করছি, এগুলো ভরে ভালো করে অ্যাক্লিমেট করাবো। এই দেখো ঘুরছে, এখানে 3টে, এখানে 4টে রয়েছে, এই যে
পরে দেখাচ্ছি ঢেলে আবার। তোমাদের কি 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 ইচ্ছা হয় তোমার? বাবু গরম, আস্তে আস্তে খা, গরম। খপাত খপাত করে খেয়ে নিয়েছে। এই যেরকম চিকেন বল। আর কটা খাবি? খেলি তো দুটো। হ্যাঁ, বেশি খেলে তো আবার বমি করবি। এই যেরকম গরম ধোয়া বেরোচ্ছে। খেলি তো? হ্যাঁ, এক্ষুনি তো খেলি। এই মাংস আমাকে ডাবল করা হবে। কি বলছো? কি বলছো? চল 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 চল। লাফাচ্ছিস কেন? চল চলো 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 চল, দিঘায় দিঘায়। চল চল। উফ কি গরম। টমিকে নিয়ে বেরোলাম এখন এই গরমে। হাই টমি, টমি এত গরম আর ভাল লাগছে না, তাও টমিকে নিয়ে বেরোলাম। তো বেরোতে হবে রোজ নিয়ে। এই যে ডব্বা আটকে দিয়েছি, কেমন লাগে দেখ। গরমে চান না করলে হয়? হ্যাঁ হ্যাঁ করছিস। হ্যাঁ, সবাই চান করছে, তুই চান করবি না? চান করলে দিদি ঢুকবি না, গঁ করবি। চান করতে হবে, চান কর। আমি সাইকেলে ঢোকাই, চান কর। আজ চান করতেই হবে তোকে। এই গরমে চান করবে না উনি। আরাম হচ্ছে তো। দু টাকা নব্বো। দাঁড়া, কানগুলো এই খা খা খা। ছেড়ে দাও ছেড়ে দাও। জল খাচ্ছে, খাবে না। এই চান করছি, তোর তো ভালো হচ্ছে গরমের মধ্যে। ভালো কিছু বুঝিনি। গরমে চান করবি না তো কি করবি? হ্যাঁ পাগল, গায়ের থেকে গন্ধ হয়ে তোর। গন্ধ সেটাও ভালো, স্নান করতে দিবেন। চান করবি না? চান করবে না? তাকাচ্ছিস কি, তাকাচ্ছিস কি? চান করবি না? পোকা গন্ধ সব হচ্ছে ওর। আবার বকবক কম কর। গাজার গাজার গাজার, ভালো করে গাজার, ভালো করে গাজার। বাবু ভালো করে গাজার। খড়ি দেওয়া যদি চান করবে না, চানো ও করবে না, আর বাপ করবে। ওই দেখ লালুরা তো দেখছে তোকে। আয় লালু আয়, লালু আয়, লালু আয়। লালু দেখ, আরে কালু এসছে, কালি এসছে, কালি আয়। লালি ও লালি এই তুই গায়ে দিয়ে ঘেসিস কেন রে খালি সবসময়? গায়ের ভিতরে ঢুকে যাস, ওই হচ্ছে সর। গায়ের ভিতরে ঢুকে যাবে খালি, দেবো না একটা। গায়ের ভিতরে ঢুকে যাওয়া খালি। কি শুকছিস, কি শুকছিস নাকি? আবার স্যার গায়ের ভিতর খালি ঢুকে যাবে সব কটা। তো এই যে এটা এরকম সেট আপ করে দিয়েছি, এরকম এখান দিয়ে দেখা যাবে আই গেস। দেখা যাচ্ছে না এখন আপাতত। এখানে একটা স্ট্রিম করছে, এখানে তো আছে বাকিগুলো।
এই ভিডিওটা অনেকক্ষণের ভিডিও করতে পেরেছি, অনেকক্ষণের ভিডিও আই গেস, মানে 9-10 মিনিটের বেশি উপরে ভিডিওটা হয়েছে। যে ভিডিও ভালো কন্টেন্ট আনার চেষ্টা করেছি, ভালো ভিডিও করেছি, একটু একটু করে ভিডিও আনতে ভালো পারছি। এর মধ্যে ভিডিওটা এখানে এন্ড করে দেবো। ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আগে মতন ভিডিওটা এখানে এন্ড করে দেবো। টিল দেন গুড বাই, টাটা।